বিভিন্ন শীতপ্রধান দেশ থেকে যেই পাখিগুলো আশ্রয়ের জন্য বাংলাদেশে আসে, সেই পাখিগুলো যে কী পরিমাণ দমন পীড়ন নিধন চলে, এটা প্রশাসনিক দৃষ্টি আছে, কিন্তু অতটা কি আছে যে এটা বন্ধ করা সম্ভব? আমাদের গ্রাম কাজুলিয়াতে আপনি বন্ধ করলেন, কিন্তু হিরনে পাওয়া যায়। বিভিন্ন গোপালপুর যেখানে যায় সেখানেই দেখি সকালবেলায় প্রচুর পরিমাণ পাখি ধরে নিয়ে আসে বিক্রি করে। কাউকে কিছু যদি বলি, সে বলে কি অনেক উপরের লেভেলের লোকও আমাদের কাছ থেকে পাখি যোগাযোগ করে নিয়ে খায়। এই সমস্যা সমাধানের দায়িত্বটা আসলে কার?